আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজ আমি আপনাদের সামনে সিলিং ফ্যান রিপেয়ারিংয়ের সেকেন্ড তথা শেষ পার্ট নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন শুরু করি। এই যে 4টা তারের মধ্যে আমি 4টা এম্পিয়ার টিউব পরিয়ে নিলাম। এই যে দেখেন, এখানে এক কালারের দুইটা, এখানে এক কালারের দুইটা। তো এখানে একটা জিনিস আপনাদেরকে ডিসাইড করতে হবে, আপনারা রানিং এর জন্য কোন কালারের তার ব্যবহার করবেন এবং স্টার্টিং এর জন্য কোন কালারের তার ব্যবহার করবেন। মনে করেন রানিং এর জন্য এক সাইডে এটা ব্যবহার করলাম আর এক সাইডে এটা ব্যবহার করলাম, তো দুই কালারের তার যদি আমি রানিং এ ব্যবহার করি তাহলে সমস্যা। এই জন্য সবসময় আপনাদেরকে একটা ডিসাইড করতে হবে যে রানিং এর জন্য আমি এক কালার সিলেক্ট করব। এখানে যেহেতু দুই কালারের তার আছে, আমি যদি রানিং হলুদ দেই তাহলে হলুদে ব্যবহার করতে হবে, আর যদি সবুজ দেই তাহলে সবুজে ব্যবহার করতে হবে। তো ওই যে এখন দেখেন আমি রানিং এর জন্য হলুদ কালারের তারটা ব্যবহার করতেছি। তো একটা জিনিস ভালোভাবে খেয়াল রাখতে হবে, আমি যে কপার ওয়্যারের সাথে তারটা সোল্ডারিং করব সেটা কিন্তু অবশ্যই ভালোভাবে আনইনসুলেট করে নিতে হবে। এখানে ইনসুলেশন করা থাকে, এই ইনসুলেশনটা তুলে নিতে হবে, নতুবা কানেকশন পাবে না। তো তার যেহেতু চিকন, কাজ করতে হবে খুব সাবধানে। যাই হোক, আমার আনইনসুলেট করা শেষ। এখন আমি একটা পেঁচিয়ে নেই এবং আর এক প্রান্তের সাথে আর একটা হলুদ কালারের তার আমি পেঁচিয়ে নেই। তার পেঁচিয়ে নেওয়ার পর আমি এটাকে সোল্ডারিং করে দেবো। এটা গেল। এখন এই যে আমি এম্পিয়ার টিউবটা পরিয়েছিলাম সেটাকে এই তার পর্যন্ত পৌঁছিয়ে দিতে হবে। একইভাবে দুইটা তারে আমার এম্পিয়ার টিউবটা পরিয়ে দিতে হবে। এখন অবশিষ্ট থাকছে স্টার্টিং এর জন্য। স্টার্টিং এর এই যে একটা প্রান্ত আছে কিন্তু আরেকটা প্রান্ত খুঁজে পাচ্ছি না, সেটা কিভাবে কি করব। যদি কখনো কোনো কয়েলের মাথা খুলে যায় বা ছিঁড়ে যায় ভিতর থেকে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন সেটা এখন আমি আপনাদের দেখাবো। তো এটা আগে আমি আনইনসুলেট করে নেই। আনইনসুলেট করে নিলাম। আনইনসুলেট করে নেওয়ার পর আমাদেরকে নির্ধারণ করতে হবে এটা আমি কয়েলের শুরুর মাথা আনইনসুলেট করলাম নাকি শেষের মাথা আনইনসুলেট করলাম। শুরু শেষ যেটাই আনইনসুলেট করি না কেন, এর অবশিষ্ট মাথাটা কোথায় থাকতে পারে, অর্থাৎ যে মাথাটা আমার ভিতর থেকে ছিঁড়ে গেছে সে মাথাটা কোথায় থাকতে পারে সেটা আমাদেরকে নির্ধারণ করতে হবে। তো এখন আমাদেরকে দেখতে হবে এখান থেকে শুরু করে, এই যে দেখেন সংযোগ কিন্তু ঠিক আছে। এখন আমি এটার সাথে সোল্ডারিং করে দেবো এক মাথা। এটা কিন্তু ভালোভাবে ঘষে নিতে হবে, যদি ভালোভাবে ঘষে না নেন তাহলে ঢালাই ধরবে না। এখানে আমি একটা সংযোগ লাগিয়ে দেব। এখন আমি এই জায়গার মধ্যে একটা তারের সংযোগ দিয়ে দেবো, এই কয়েলটার মধ্যেই, এই জায়গার মধ্যেই আমি একটা সংযোগ দিয়ে দেবো। এতে কোনো সমস্যা হবে না। হয়তো বা কেউ ভাবতেছেন কয়েলের মধ্যে দিতেছে, এখন যদি সমস্যা হয়, না, কোনো প্রকার সমস্যা নাই। এখানে আপনারা এভাবে দিয়ে কাজ করবেন, কোনো সমস্যা হবে না। এই যে দিয়ে দিলাম। আর একটা এই তারটা আমি লাগিয়ে দেবো। এই যে এখানে যে অবশিষ্ট একটা টার্মিনাল আছে অর্থাৎ মাথা আছে, এই মাথার সাথে আমি এই জোড়াটা দিয়ে দেবো। তো এখন এটাকেও আমি সোল্ডারিং করে দেই। আমার সোল্ডারিং করা শেষ। এখন এটাকেও রানিং কয়েলে যেভাবে এম্পিয়ার টিউব পরিয়ে দিয়েছি ঠিক একইভাবে এটাতেও এম্পিয়ার টিউব পরিয়ে দেবো। আমার কাজ শেষ। এবং এই যে কয়েলের মধ্যে যে কানেকশনটা করেছি সেটাতেও এম্পিয়ার টিউবটা আমি চাপিয়ে দেবো একবারে কয়েল পর্যন্ত। এখন এই যে দেখেন, আগে আমি যখন কয়েলটা খুলি তখন কিন্তু এই কানেকশনের তার ছিল 3টা, এখন হচ্ছে 4টা। 3টা কিভাবে করেছিল, এই যে রানিং এর একটা এবং স্টার্টিং এর একটা কমন করে এখান থেকে একটা বাহির করছে এবং এই দুইটা বাইর করছে, যার কারণে 3টা। এখন আমি 4টা বাইর করলাম, তাতে কোনো সমস্যা নেই। 3টা বাইর করেন বা 4টা বাইর করেন, তাতে কোনো সমস্যা নেই। এখন এই কয়েলের এই কানেকশনগুলো আমাকে বেঁধে দিতে হবে। আমার কয়েলের কানেকশনের তার বেঁধে দেওয়া শেষ। এখন আমি যে কাজটা করব, এখন ফ্যানটাকে আমি ফিটিং করব। মিটারটা সরাই নেই। একটা জিনিস মনে রাখবেন, এটাকে বলা হয় রোটর। রোটর এর ঘাটের মধ্যে ভালোভাবে বসিয়ে নেব। তো যেটা না বললে নয়, রোটর কিন্তু সবসময় ঘোরে, স্টেটর ঘোরে না। আর একটা জিনিস বলি, স্টেটরের মধ্যে কয়েল থাকে কিন্তু রোটরের মধ্যে কয়েল থাকে না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এখানে লোহার হ্যামার দিয়ে বাড়ি দেওয়া যাবে না, তাতে এই রোটরটার সমস্যা হতে পারে, যার কারণে আপনারা এই ধরনের সফট হ্যামার ব্যবহার করবেন। এটাকে বলা হয় সফট হ্যামার। এরপর আমি যেটা করব, এই ফ্যানের কোডটাকে এটা চাপ দিয়ে